আমরা এই দোকানে আসছিলাম, বলছি যে কাশি আছে, কাশি হয়েছে, কাশির ওষুধ আছে নাকি। তো আমাকেও এই ডিপার্টমেন্টে পাঠাইছে যে এই জায়গায় কাশির ওষুধ পাওয়া যাবে। তো আইলাম, এখন এগুলো হচ্ছে যে এসব কাশির ওষুধ। দেখেন আপনারা, এই কাশির ওষুধগুলো আসলে কোন ব্র্যান্ডের কাশির ওষুধ, কোন ইসে পাওয়া যায় হসপিটালে, একটু জানাবেন। এইটাই নাকি একমাত্র কাশির ওষুধ, ঠান্ডার ওষুধ। কয় সর্দি টর্দি সব ভালো হয়ে যাবে এই ওষুধে। এখন দেখতেছি এগুলো তো ওষুধ না, সব অ্যালকোহল। অবকাশ বাবা, এই আমাকে কাশির ওষুধ এই যে দেখাইলো ম্যাডামে, এইটা নাকি আমাকে কাশির ওষুধ, একমাত্র কাশির ওষুধ, এই এতে ভালো হয়ে যাবে। কারণ আপনারা অনেক কাশির ওষুধ কি নেওয়া ফরজ? হ্যাঁ।